Jiraniani ya gulo hanyo hai kotor sirap tu mani tren bai manjago kha badar gato o tren mi malti khlai ka keno Rakesh mungoi khoroksa o mani nahar thango kaisa courier service ni aboni ya gulo no o mani ro sakai bai mani eba tiklai bai mani ya gulo police o kasui rom kheno bisingo kok sirap manmani kok tuma aboni ya gulo police o naitugui o ट्रेन बिसिंनि कप सिराप 3000 हाई बटल थुनै साइखना का जेरपि थानानि ओसि कक्रमा थुनाय रत्न अबहाय रायजा सायाति मानै रायजा सायाति बांलादेश नि हा आरिलाई तंग विभागसन रेलवे बस सकाय तंगलायमानि बाय त्रिपुरा हा कायसा अबहाय फेगनि माने याकुन खलायजनाय जागा फ्राय सराके पुरुगि रखा याकि थुरै ताबो पुलिसो कासुइतो मानो फियाबा साबा आसे खाकत साबनि आसे याकलक अबनो रमिजा मानो पुलिस अबनो सुमुं वाइरे वाइ बरक रमजों मै याक लबो याक न रम मे आंमा पुलगो ताव फेर तंग अबनो सुंनाय तंग खालो करो সঙ্গে কালকে আটক করা হয়েছে। হ্যাঁ, আজকে আগরতলা যে রেল স্টেশন যে 13 নম্বর লাইন বলা হয় ওই ডেমো শেডের পাশে ওখানে ওই গরিব রথ যে ট্রেন কলকাতা থেকে আসে আজকে দুপুর প্রায় 1:30 নাগাদ এটা এখানে এসেছিল। তো ওই ট্রেনের সঙ্গে একটি পার্সেল ভ্যান ছিল যেখানে অনেক জিনিসপত্র বা মালপত্র মানুষে আনে। তো ওইটা যখন খালি হচ্ছিল তখন আমরা যে র্যান্ডম সবসময় চেকিং চলে চেকিংয়ে আমরা আসি এবং আমরা দেখি যে এইরকম একটি পার্সেল থেকে মানে একটি এই কন্ট্রাব্যান্ড এসকোপ কপসের একটু গন্ধ বেরোচ্ছে। তখন যে একজন লোক নাম তার রাকেশ হোসেন সে তার পরিচয় দিয়েছে যে এসএস কুরিয়ার সার্ভিসের সে লোক এবং এই মালগুলা উনার। তারপর আমরা ওনাদের সামনেই মালগুলো আমরা চেক করি খুলি এবং খুলে দেখি ওই ব্যাগের মধ্যে কন্ট্রাব্যান্ড এসকোপ কফ সিরাপ। কত বোতল পাওয়া গেছে? প্রায় এখন পর্যন্ত আমরা প্রায় 3000-এর কাছাকাছি বোতল আমরা মানে এখনও ফুল কাউন্ট হয়নি, এখনও চলছে আমাদের, প্রায় 3000-এর মতো হবে। কয়টা ব্যাগে মিলে এগুলো? প্রায় 10টা ব্যাগের মধ্যে পেয়েছি। প্রায় 3000 বোতল? হ্যাঁ, প্রায় 3000 বোতল হবে। এখনও কাউন্টিং চলছে, ফাইনাল ফিগার এখনো বলতে পারবো না আমি, এখনো আপনারা দেখতে পাচ্ছেন। কোথায় থেকে এসেছে আর কার মাল ওইগুলো কিছু এখনো আমরা প্রাথমিক তদন্তে এখনো এটা কলকাতা থেকে এসেছে ট্রেন, আর কার মাল এখন আমরা প্রিলিমিনারি স্টেজে ইনভেস্টিগেশন আছে, এটা আমরা এখনো বেরোয়নি। এতটুকু বেরিয়েছে যে এসএস কুরিয়ার নামে একটা কুরিয়ারের নামে এটা বুক হয়ে এই মালটা এসেছে। একজন লোক আমরা ওই আটক করেছি। থ্যাংক ইউ। কি কারণে? না না, আমি কোরিয়ারে কাজ করি কি মানে কোরিয়ারের স্টাফ। আচ্ছা, এই কোরিয়ারে তারা চেক করছে, আমি সামনে আসলাম, চেক করছে, তারা কইছে তোমার তো আমরা হেল্প করো, তুমি দাও দেখছে মাল পাইছে। এরপর আমি বলেছি এই মাল পাইছে। কোন কুরিয়ারে? এসএস কুরিয়ার এন্ড কার্গো। কোন জায়গায় অফিস এটা? এটা হচ্ছে আপনার বুধবাজারের গ্র্যান্ডোস ক্লাবের আগের কি। মালিকের নাম কি? মালিকের নাম হচ্ছে রঞ্জন দত্ত চৌধুরী। মালিকের সঙ্গে কত হইছে? আমার নাম রাকেশ। হ্যাঁ, রাকেশ। আপনার সঙ্গে মালিকের কত হইছে? রঞ্জন দত্ত চৌধুরী। মালিকের কথা কইছেন নি? মালিককে জানাইছেন নি? মালিকের জানাইছি, ম্যানেজার বাবুরা জানাইছি। কি বললো মালিক? কি বললো? ম্যানেজার বাবু কইছে কিছু নাই, তারা চেক করুক। মালিক বললো কিছু নাই, তারা চেক করুক। রাকেশ কি টাইটেল? রাকেশ হোসেন। তো এবারে এই যে আপনাকে এখানে পুলিশে মানে আটক করলো এবং এখানে কিছু 2 নাম্বারি মাল পাওয়া গেল, এই বিষয়টা আপনার মালিককে জানিয়েছেন? আমি সব জানিছি। আমি তার না এরপর তো ফোন নিছে কথা আমার, মানে বিকালে ফোন নিছে আমার থেকে। কোরিয়ার সার্ভিস থেকে কেউ এখন অবধি আইসেনি দেখা করতে? না না না, এর আগে আমি স্টাফ, আমরা 3জন স্টাফ আছি, এর ভিতরে আমি একজন স্টাফ আর 2জন আছে বিহারি। যে কুরিয়ার সঙ্গে যুক্ত তারা কি এর আগে রেলে মাল আইছে এর আগে নাকি? রেল তো মালে আমি ঢুকছি মাত্র এই গত মে মাসের 13 তারিখ আমি নতুন ঢুকছি। আমি আগে ফ্লিপকার্টে 10,300 দেশে দ্বিতীয় আসলাম, ইয়োর পরে আমি ইয়োতে ওখানে আপনার ঢুকছিলাম। কি ফ্লিপকার্টে কাজ করতাম, ফ্লিপকার্ট থেকে ঢুকছি।